ভিডিও শুরুতেই কইতাছি ভিডিওটা স্কিপ না করে দেখো, একটা সুন্দর রেসিপি শিখতে পারবা আর নিজেও বাড়িতে বানায়া খাইতেও পারবা, সবাই খাওয়াইতে পারবা। আজকে ভিডিওটা হয়েছে মেনলি বিয়েবাড়ি স্টাইলে ভেটকি মাছের বড়া, বা আমরা যেটা ফিশ ফ্রাই করে থাকি। তার লিগে লাগবো ফ্রেশ ভেটকি মাছের ফিলেট। যারা মাছ কাটে, ভেটকি মাছ যেখান থেকে লইবা তারা কইও ফিশ ফ্রাই স্টাইল কাটটা দিত, তারা সুন্দর করে কাটটা দিব। আর এটার লিগে লাগবো পুদিনা পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সবটা একসাথে পেস্ট করে নিতে হইব। আর লাগবো ব্রেড ক্রামস, লাগবো এদিকে লেবু, তারপর ডিম, কারণ ডিমের মধ্যে তো কোট করতে হইব, আর ব্ল্যাক পেপার, লবণ, এতটুকুই, আর বেশি কিছু না। ভালো করে মাছটির থেকে জলটা ছাড়াই নিবা, প্রথমে একদম চিপ্পা চিপ্পা, আর জলটা ছাড়াই নিও, তাহলে ভালো হইব। তারপর আমি প্রথমেই লেবুগুলি দিয়ে সেরা একদম মাছটার প্রথমে মেরিনেট করে রাখতেছি। তোমরা টাইম থাকলে একদিন রেখে দিতে পারো, বা 4-5 ঘন্টা রাখো, সমস্যা নেই, ভালো হয় মশলাটা। আমার কাছে অত একটা টাইম আসলো, আমি 25 মিনিটসের মতো, 25 মিনিটের মতো রাখছি, তাতেও ভালো হয়েছে, অনেকটাই ভালো। সো তারপর ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার দেওয়ার পর গোলমরিচ দিবা, আর পুদিনা আর ধনিয়া পাতা কিন্তু এই রেসিপিটার মধ্যে কেউ মিস করো না, এটাই মেইন ফ্লেভারটা আনে, আদা রসুন সব কিছু। আর যারা মনে করো রসুন বা পেঁয়াজ খাও না, তারা আদা, ধনিয়া পাতা, পুদিনা, কাঁচা লঙ্কা দিও। সো তারপর ভালোভাবে মাখতে হইব, এই মাখাটা কিন্তু মেইন, কারণ এই মাছটা কিন্তু আলাদাভাবে ফ্রাই হইতো না, একবারে সব কিছু কোট করে সেটা ব্রেড ক্রামস, ডিম, তারপরে একবারে ছেড়া দেওয়া হইব তেলে। তো মাছটার মধ্যে মশলাটা ঢুকা দরকার। আর এই মাছ কিন্তু একদম হালকাভাবে মাখবা, কারণ ভাঙ্গা জায়গা কিন্তু একদম সফট থাকে ভেটকি মাছ, আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। ভালোভাবে আলতো হাতে একদম আস্তে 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 করে সেটা সুন্দরভাবে মাখবা। তো মাখা টাখা শেষ করবাম, তারপর আমি আবার দেখাই দিলাম যে সুন্দরভাবে মাখা হয়েছে। সো তারপর বাপি আইলো, আমি আর বাপি মিল্লা সেটি বানাইতেছি, কারণ আমরা দুজন নিছি ঘরের মধ্যে এই জিনিসটা বানাইতে পারি। আমরা প্রথম লাইফে ফার্স্ট টাইমও আমি আর বাপি কলকাতা আমরা ফ্ল্যাটে বানাইছিলাম, তারপর থেকেই আমরা দুজন একসাথেই বানাই, যখন আমি আই। সো ব্রেড ক্রামস আনছি গিয়ে গুলবাজার থেকে, অন্য কোনো বেকারিতে পাইছি না, গুলবাজার গিয়ে আনছি। তোমরাও কেউ চাইলে গুলবাজারতে আনতে পারো। সো তারপর দেখো আবার বিয়েবাড়ি স্টাইলে শেপটা কেমন আনি, কেমন খাদ্রা খাদ্রা হয়ে দিছে না, এদিক দিয়ে বাইরিয়ে দিছে এদিক দিয়ে। এবার দেখবা আমার কেরামতি, সুন্দরভাবে একটা চাকু নিবা বা একটা স্কেল নিবা, নিয়ে সেটা এরকমভাবে আস্তে আস্তে করবা, করলে দেখবা একটা সুন্দর শেপ আইব। বড়াটা যখন তেলে দিবা, ভাজবা বা কারোর পাতে দিবা খাওয়ার থালে, সুন্দর লাগে দেখতে। আর ব্রেড ক্রামসটাও খুইলা খুইলা পুরে জায়গা না আর কি। প্রথমে ডিমে কোট করবা, আবার তুলবা, ব্রেড ক্রামস লাগাইবা, আবার ডিমে কোট করে সেটা ব্রেড ক্রামসটা লাগাইয়া এরকমভাবে দিবা, বা একটা কোটিং করলেও পারো, এটা যার যার ইচ্ছা। ভালোভাবে কইরাটিরা আমি এদিকে রেডি করে নিলাম। এদিকে আমি সবটি রেডি করে নিয়েছি, প্রায় 8টা 9টা 10টার মতো রেডি করছি। এদিকে আছে আরও 2টা আরেকটা বাটির মধ্যে রাখছিলাম আর কি। সো সবটি তো একসাথে করার দরকার নেই, কইরা সুন্দরভাবে ফ্রিজ করে রেখো, দেখবা 4-5 দিনও খাইতে পারবা। যখন ইচ্ছা তখন মন মতো বানাইবা, খাইবা। কারণ এটা বানাইতে কিন্তু অনেকটা পরিশ্রম, ডেলি এটা বানানো সম্ভব না, 2-3 ঘন্টা 2 ঘন্টা তো লাগে। সো এরপর আমি দিলাম তেলে ছাইরা, একদম লাল লাল করে ভাজিয়ে দিব। প্রথম স্টিমটা কমাই রাখবা, তারপর বাড়াই দিও। দেখো সুন্দর করে সাজাই টাজাই লইলাম, একবারে রেডি করে নেবা। রেডি করে তারপর একটা একটা করে ভাজতে দাও, তখন দেখবা পরিশ্রমও কম হয়, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি দেখাইলাম, কারণ যেহেতু ঘরে বানাইছি মাছের পরিমাণটা বেশি, যে কোনো হোটেল বা বিয়েবাড়িতে কিন্তু অতটা পরিমাণে মাছ থাকে না ভিতরে। তো আমি তো এখানে যেহেতু ঘরের লিগা বানাইছি, তো অবভিয়াসলি মাছটা বেশি থাকবেই। তারপর লাল লাল করে সেটা ভেটকি মাছের বড়া রেডি। কার কার এই জিনিসটা ভালো লাগে কমেন্ট করে